তোমাদের জন্য আজকে আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা আমার সিটু ব্লগ চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে সব রকম ভিডিও পাওয়ার জন্য। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। बच्चे बाप से पंगा नहीं लेते। होता है बेटा बेटा होता है, समझा? বসে বসে দেখি দেখা তোর কত ক্ষমতা, আমাকে দেখা। মেরে এখানে পুঁতে ফেলে দেবো। যে সাউন্ড চেক এবং ভিডিও দেখলে এটা হচ্ছে বালা বাবার চাদর সাউন্ড টেক্সটিং হচ্ছিল জুলি আজহার সাউন্ড প্রোডাকশান। ঠিক আছে, কেউ যদি ভাড়া নিতে চাও অবশ্যই বলবে। এবং আমার বক্স আছে অনেক কিছু, তোমরা এতে নিতে চাও প্যান্ডেলের কিছু মাল পেয়ে যাবে। তো সিটু ব্লগ চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে সব রকম রিলেটিভ বক্সের ভিডিও পাওয়ার জন্য, কম্পিটিশান ভিডিও পাওয়ার জন্য, সব রকম পাওয়ার জন্য। তো পরের ভিডিও তোমাদের জন্য কম্পিটিশান আসছে, তো তোমরা রেডি থাকো ভিডিও দেখার জন্য। ফুল ওয়াচিং করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগছে ভিডিওগুলো। ঠিক আছে, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। তোমরা কমেন্ট করবে, তোমাদেরকে আমি অবশ্যই রিপ্লাই দেবো, একদিন হোক বা সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো। ঠিক আছে, ঠিক আছে। তো পরের ভিডিও তোমাদের জন্য কম্পিটিশান ভিডিও আসছে, তোমরা রেডি থাকো দেখার জন্য।